হাই এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। ফ্রেন্ডস, আজকের ভিডিও অরিফ্লেমের নিউলি লঞ্চ লাভ নেচারের শাওয়ার ক্রিম অ্যান্ড বডি ক্রিমের রিভিউ দেব। ফ্রেন্ডস, এই দুটো প্রোডাক্টসই সুইটেবল অ্যান্ড ড্রাই স্কিনের জন্য। ফ্রেন্ডস, আপনি যদি এই চ্যানেলের নিউ হন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিন। ফার্স্টেই বলি প্যাকেজিং। এটা 100% রিসাইকেল প্লাস্টিক বটল দিয়ে বানানো অ্যান্ড ওপরের ক্যাপটা ফ্লিপ লক ক্যাপ দিয়ে বানানো। প্রোডাক্টস অর্গানিক কোকোয়া বাটার অ্যান্ড কোকোনাট অয়েল দিয়ে তৈরি। প্রোডাক্টসে 250 ml এর হবে। যাদের স্কিনে প্যাচেস অ্যান্ড অ্যাকনে স্পট রয়েছে, শাওয়ার করার পর স্কিন স্ট্রবেরি হয়ে যায়, তারা এই প্রোডাক্ট অবশ্যই ইউজ করুন। পুরো প্রোডাক্টস ডার্মাটোলজিক্যালি টেস্টেড। অ্যান্ড নেক্সট, লাভ নেচারের নারিশিং বডি ক্রিম উইথ অর্গানিক কোকোয়া বাটার অ্যান্ড কোকোনাট অয়েল। এটা এক্সট্রা ড্রাই স্কিনের জন্য। যাদের স্কিন খুব ড্রাই, শাওয়ার করার পর স্কিন স্ট্রবেরি হয়ে যাচ্ছে, স্কিনে স্পট হয়ে যাচ্ছে, তারা এটা ইউজ করতে পারবে। 48 আওয়ার্স ময়শ্চারাইজিং দেবে অ্যান্ড 98% ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে কিন্তু দেওয়া আছে। প্রোডাক্টসটা এরকম প্যাকেজিং করা থাকে, এটা আমি নিজে ইউজ করি। এটা স্ট্রাকচারটা দেখাচ্ছি, এটা জাস্ট অল্প ইউজ করার পর দেখা যাবে এটা পুরো ওয়াটারি হয়ে যায়। এটা খুব সুন্দর অ্যান্ড অন্যান্য বডি লোশনের থেকে এটা পুরোপুরি ডিফারেন্ট। এটা জেল বেস না, এটা ওয়াটার বেসে হয়। এটা পুরোপুরি ওয়াটার ফর্মে থাকে অ্যান্ড খুব ইজিলি ড্রাই হয়ে যায়। সামারের জন্য স্কিনকে কুলনেস আনার জন্য অ্যান্ড নারিশমেন্ট আনার জন্য এই প্রোডাক্টসটা খুবই দরকার। সো থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দিস ভিডিও।